শর্ট না হবে ইনশাল্লাহ সামনে হবে আরো দোয়া হইলে উন্নতি করিবে কাম করতো কেমন মনে করতো বলে লাভ হচ্ছিল নিজেকে তাই যাবে করতে ও কোন সরি খালি দিবে দু একটা আচ্ছা ঠিক আছে খাও হাকিম দু মাস দু একটা বাস রাখতে প্রথম শুরু কাকুম লাগাই দাও তো দু ভাগে
সকালে কয়টায় খোলেন আপনারা ভাইয়া? ভাইয়া সকালে কয়টায় বসেন? 8টা থেকে।